কোনো টেনশন নেই, বাড়ির টেনশন আছে, চাকরির হ্যাঁ যাই হোক সার্ভিসটা তুমি পেয়েছো আমাদের কাছ থেকে। না অনেক সময় বন্যার মধ্যে হয়েছে বলে আমার বন্যার সবগুলোর নাম থাকে তো সেই জন্য জেনে নিচ্ছি নাম কিছু ঠিক হয়েছে মেয়ে না ছেলে? তখন একটু বলতে হতো, ডাক্তারবাবু ছিল সামনে, একটু বললে যতটা যা ইয়ে হতো বলতো, সেই বলে দেখবো কী কথাটা কি বলে স্বামীর নাম হীরালাল পণ্ডিত। বাড়ির অ্যাড্রেসটা? কোনো অসুবিধা নেই, শরীর সুস্থ আছে, বাচ্চা ভালো আছে তো? এখন কোথায় যাবো? যেখানে মাল না দিয়ে এই খাবার দিয়ে গেছে, দিয়ে গেল। আচ্ছা দাদা আমাদের একটা পিকচার নিয়ে নেবো, আবু জালে দাঁড়িয়ে আছি দাদা হালটা বয়ে এরা আবার সামনে আমি যখন বাড়ি থেকে বেরিয়েছি তখন এই আমার বাড়িতে এতটা জল, এক বুক জল। যাহা করে এসে একটা স্কুলে পৌঁছেছিলাম, স্কুল থেকে তারপরে ভিডিওয়ে ফোন করে বোট পাঠিয়েছিল, বোটে করে বাঁধে পৌঁছে দিয়েছে, অ্যাম্বুলেন্সে করে বদিপুর হসপিটালে দিয়েছিল। এই যে আপনার বন্যা, মানে বাড়িঘর তো সব এখন জলের তলায়, আর মাঝেও আপনার একটা নতুন সদস্য আপনার বাড়িতে, কেমন লাগছে? সেটাই ভালোই লাগছে, কিন্তু বাড়ি ঘর দুয়ারগুলো সব তো একদম কিচ্ছুই নেই, সব পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, কোথায় যাব কি করব। বাড়িতে তো একটা আনন্দ নিশ্চয়ই আছে, দুঃখের মাঝেও সেটা আছে। মেয়ের কোনো নাম রাখলেন? আর না, এখনো রাখা হয়নি, কেননা বাবা এখনো আসতে পারেনি তো। মেয়ের নাম এখন যারা বোটে করে তুলে দিয়েছে তারা বলছে তোমার মেয়ের নাম বন্যাই রাখবে।